নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। মামনির সেটিংস সাথে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো আজকে আমার লাঞ্চে কি আছে। ফেনা ভাত নিয়েছি। ফেনা ভাতের সঙ্গে কি আছে তোমাদের বলে নিই। এখানে আছে বেগুনি, আলু চোখা, আলু ভাজি, গাজর ভর্তা। এখানে আছে তিতা করলা ভাজি নিয়েছি। তিতা করলা সেদ্ধ আমার অত ভালো লাগে না, তারপর তো সেই জন্য ভাজি নিয়েছি। এখানে আছে বেগুন ভর্তা, আর এখানেও সেম বেগুনি নিয়েছি। সঙ্গে ঘি আছে। গরম গরম ভাত, ভাতের সঙ্গে দিয়েছি মুসুরির ডাল সেদ্ধ, সেটা আবার এক্সট্রা করে নিইনি। তো আমি ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো প্লিজ, স্কিপ করবে না, পুরোটা দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আমাকে একটু আগে যেতে সাহায্য করবে। তোমাদের কাছে এটুকুনি চাও আমার। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো। লঙ্কা নিইনি, কেননা এই ভর্তার মধ্যে আছে লঙ্কা, আমি একটু ঝালটা কমই খাই। গাজর ভর্তা দিয়ে আগে খাবো। ফার্স্ট বাইট। দারুণ। পুরোটা মেখে নি। খাবো বেগুন ভর্তা দিয়ে।
তো আলু চোখাটা আমি খেতে পারলাম না, নুন বেশি হয়ে গেছিলো, সেই জন্য খেতে পারিনি। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সঙ্গে।